আসসালামু আলাইকুম। আমি সুহেনা লন্ডন থেকে বলছি। দূরের কাছের দেশ বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। সবার দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা ব্লগ শুরু করলাম। আর এই ব্লগটা অনেক দিন পর, অনেক অসুবিধায় আর অনেক টেনশনে, অনেক পেরেশানিয়ে গিয়েছিল এত দিনটা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার ফোনটা চুরি হয়ে গেছিল গিয়া। আর কিতা করমু আল্লাহর হুকুম, পরে আমার ইন্স্যুরেন্স থাকায় ফোনের ইন্স্যুরেন্সে আমার ফোন দিছেন। তো আইক্লাউডও যেখানে আছে ওখানে পাইছি, আর তো কিছু পাইছি না। 1000 ফটো আর ভিডিও আছিল। আচ্ছা, যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ একটা লাইক দিবা। আমি লাইকের হাঙ্গালি করি। আর যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। আর সব সময় আপনারা দুয়ার মাঝে আমারে রাখবা প্লিজ। তো আজকে আপনারা সুন্দর একটা জায়গা লইয়া যাইরাম, আমার লগে থাকবা, পুরা ভিডিও দেখবা। আসলে খুব সুন্দর। একটা আমি আরো আগে আপনার লোকে শেয়ার করতাম আসলাম, সরি আছি। আমিও কালকে গেছি, আমার মেয়ে অতদিন ধরে কইরা যাওয়ার লাগি, বাট আমি যাইমু করি। আর আজকে লাস্ট ডে। খুব সুন্দর জায়গায় একটা ক্যানারি ওয়ার্ফ পড়ছে। আর এই যে জায়গায় যাইরাম একটার নাম হইল উইন্টার লাইটস। তো যাইবা, দেখবা, এনজয় করবা। দেখো আর এনজয় করো আমার ভিডিওটা। এই জায়গাতে আপনারা রাত্রেবেলা আইলে, সন্ধ্যা ফরে, মাগরিব ফরে আইলে ইনো লাইট হল অন হয়। আর একটার নাম হইল একটা ফ্লোটিং আর্থ, আর কি একটা যে গোল যে পৃথিবী, আর একটা লেকের মাঝে, পানির মাঝে একটা ওলা রাখার। মাশাআল্লাহ তো সুন্দর লাগছে দেখতে। আর পরে কি যে সুন্দর লাইটিং, বাচ্চান লইয়া মানুষ আইসুন, যত মানুষ হল, যত বাঙালি মানুষ হল, সাদা মানুষ হল, সব আর এনজয় করা মানুষ অত ভালো লাগছে। এখানেও ডিএলআরেও আপনারা আইতার বা জুন টুথ ফোরছে। আর ডিএলআর থাকি উপরে থাকি দেখা যায়, অত সুন্দর লাগে, ভালোও লাগছে। যে ভালো লাগছে আসলে তো কই আপনারা লগে শেয়ার করি একটা। আর আজকে লাস্ট ডে একটার, যারা গেছই না যাইবা দেখবানি, আসলে গেলে ভাল লাগবো। আর আমি একটু ভিডিও শেয়ার করলাম। এগুলো ক্যানারি ওয়ার্ফের ভিতরের সাইড, পার্কিং আছে, ভিতরেও গাড়ি রাখা যায়। আমরা পার্কিং করছি গাড়ি। এখানেও বাসেও আওয়া যায়। এক জায়গা থাকিয়ে বাসর যেও দেখলে আপনি বাসেও আইতে পারবা। আর ডিএলআর তো আর আওয়াও যায়। তো অত সুন্দর লাগছে, ভালো লাগছে। বাচ্চান লইয়া গেলে আসলে এনজয় করা যায়। তখন আমরা নিয়া পার্কিং করমু, গাড়ি পার্কিং করিয়া। এখানে আমরা 1 কি 2 ঘন্টা মনে হয় 3 ফোন কত ফেনিও ভুলে গেছি। দেখতে থাকুক আর এনজয় করুক। পরে আমার ছোটো মেয়ে খাইতা চাইছেন, তাই কিছু তাই হাঙ্গি আসলা। পরে ওখান থেকে আমরা কিনলাম তার লাগি, কিনিয়া তিনজনে খাইলাম। খাইয়া তো পারা যাইরাম ওখান দেখাত। অনেক দোকান আছে, বাচ্চান্তরে আইলে কোনো অসুবিধা হইতো না। খাবার দোকান আছে অনেকগুলো। আর এখানে ঢুকবার সময় কোনো পয়সা লাগে না, ফ্রি এন্ট্রি। Hey, do you think it's lost street with Maria?
Jakby przyszli mi całe wideo na końcu. মাশাআল্লাহ যে সুন্দর যত মানুষ সবে বাচ্চা লইয়াও আইসো এটা কোন দিন শেষ হইব শনিবারে ও স্যাটারডে শেষ আজকে স্যাটারডে সবাই বাবা লইয়াও আইসা আবার Okay, everyone get ready. I'm gonna do the Abhi. বেশ সুন্দর মাশাআল্লাহ Oi, Maria. My hands are frozen. আপনাদের কাছে কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করে জানাবেন আর ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম